এই ডিভাইসটি একই সঙ্গে রিমোট এবং অ্যান্ড্রয়েড কন্ট্রোল ডিভাইস, যেটির মাধ্যমে আপনার বাসাবাড়ির বিভিন্ন লোড সুইচিং করা যায়। ঠিক আছে, তো এখানে আমরা আউটপুটটা দেখি। আউটপুটে একটি ফ্যান লোডের জন্য ব্যবস্থা করা আছে, একটি লাইট লোড, দুইটি লাইট লোড 1, লাইট লোড 2, অর্থাৎ এইটার মাধ্যমে একটি ফ্যান এবং দুইটি লাইট অথবা যে কোনো টাইপের লোডকে অন অফ করা যাবে। এইটা মোবাইলের মাধ্যমে, অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে অথবা রিমোটের মাধ্যমে। এটা হচ্ছে আইআর সিগন্যাল, অর্থাৎ রিমোটের যে সিগন্যালটা সেটা রিসিভ করার জন্য এটা যুক্ত আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই তারের মাধ্যমে। ঠিক আছে, আচ্ছা, তো এটাতে দেখা যাক এই ডিভাইসটাতে আসলে কি আছে। এখানে একটা ব্লুটুথ মডিউল আছে, আর এটা হচ্ছে মেইন কন্ট্রোলার, যেটা অ্যান্ড্রয়েড অর্ডিনো প্রো মিনি। আর এখানে কিছু অপ্টো কাপলার আছে এবং ট্রাইঅ্যাক দিয়ে সার্কিটে কমপ্লিট করা হয়েছে। ফলে এখানে আমরা এটা ফ্যানের লাইনটা আসলে এটা করে রেখেছি, আপনার ফ্যান দেখতে পাচ্ছেন। ঠিক আছে, ফ্যানের লাইনটা এখানে করে রেখেছি, কিন্তু আমার কাছে অতিরিক্ত কোনো হোল্ডার না থাকায় আমি এইগুলোর কোনো কানেকশন দেখাতে পারছি না। তবে আমার কাছে টেস্টার আছে, টেস্টার দিয়ে আমি চেক করে দেখাবো যে এখানে সুইচিং হচ্ছে। আর আমাদের মেন পাওয়ার সাপ্লাইটা আসবে আসলে এখান থেকে একটা তারের মাধ্যমে। ঠিক আছে, এখানে একটা তারের মাধ্যমে পাওয়ার সাপ্লাইটা আসবে। এখানে একটা ছোট এসি থেকে 5 ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার আছে, যেটা মূল সার্কিটকে পাওয়ার সাপ্লাই দেবে। ঠিক আছে, অর্থাৎ এইটাতে দুইটি অংশ আছে, যার একটা হচ্ছে এটা মূল যে সার্কিটটা, এই সার্কিটটাকে চালানোর জন্য যেটার সাপ্লাই হচ্ছে 5 ভোল্ট, আর আরেকটা হচ্ছে আমার লোডের জন্য, যেটা সাপ্লাই হচ্ছে এসি 220 ভোল্ট। ঠিক আছে, আচ্ছা, তাহলে এখন সম্ভবত আমরা দেখতে পারি যে এটা কিভাবে কাজ করে। তাহলে আমরা প্রথমে এটাতে পাওয়ার ইন করি। ঠিক আছে, আমরা এখানে পাওয়ার আছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা পাওয়ার ইন করলাম, প্লাগ ইন করলাম। তো আমরা এই তারের মাধ্যমে আমাদের অ্যাডাপ্টারে পাওয়ার এসেছে, অ্যাডাপ্টার থেকে আমার মেন যে সার্কিটে পাওয়ার এসেছে। এখন আমরা ফ্যান আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ফ্যান ছোট। তো আমরা ফ্যানের সুইচটা প্লাগ ইন করলাম। আচ্ছা, এটাই আমি এর আগে একবার টেস্ট করে দেখেছি, তখন ফ্যানের সুইচ অন করা ছিল। তো এটার আরেকটা যেটা ফিচার হচ্ছে যে যদি কারেন্ট চলে যায়, তাহলে কারেন্ট চলে যাওয়ার পরে যদি আবার কারেন্ট আসে, তাহলে আমার আগে যে লোডগুলো অন ছিল সেটা অনই থাকবে। তো আমি আগে যখন টেস্ট করেছি তখন ফ্যানটা অন করা হয়েছিল। তাহলে এখন আমরা দেখি এটি কিভাবে কাজ করে। ঠিক আছে, আচ্ছা, আমার কাছে আর কোনো হোল্ডার বা লোড না থাকায় আমি এইটা দেখাতে পারছি না, শুধু আমি ফ্যানেরটা দেখাচ্ছি। এটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, আচ্ছা, এখানে আমার ফ্যানের 3 নম্বরে আমার ফ্যান সেট করা আছে, আর প্লাস এই বাটনটা ফ্যানের স্পিড বাড়াবে আর এই বাটনটা ফ্যানের স্পিড কমাবে। ঠিক আছে, আচ্ছা, তাহলে আমি ফ্যানটাকে অন করলাম। এই যে দেখুন ফ্যানটা অন হচ্ছে, প্রেস করলাম, ফ্যান অফ হয়ে যাচ্ছে। ঠিক আছে, যে দেখুন অন হলো, অফ হলো। ঠিক আছে, ফ্যান অফ করি। এখন দেখি আমার ফ্যানের স্পিড এখন ম্যাক্সিমামে আছে, ফ্যানের স্পিড ম্যাক্সিমামে আছে। আচ্ছা, ফ্যানের স্পিড কমে গেছে, আপনারা শব্দতে হয়তো বুঝতে পারছেন। ঠিক আছে, যখন 0 হবে, অর্থাৎ রিমোটের মাধ্যমে ফ্যানের স্পিডটাকে 20টা লেভেলে ভাগ করা আছে। ঠিক আছে, এখন হয়তো আপনারা বুঝতে পারছেন যে ফ্যানের স্পিড একেবারেই কমে গেছে, একেবারেই এখন 0 অফ অবস্থায় আছে। তো এখন স্পিড বাড়ানো যাবে, প্লাসে চাপ দিলে আমার আস্তে আস্তে স্পিড বাড়বে, বুঝতে পারছেন? এই যে
ফ্যানের শব্দ শুনে বুঝতে পারবেন যে স্পিড বাড়ছে। আচ্ছা, আমরা টেস্টের মাধ্যমে আমরা অন্য একটা লোড দেখি। আমরা এটা দেখি এটা এখন অন অফ আছে কিনা। হ্যাঁ, এটা এখন অন আছে। আমরা রিমোট প্রেস করি ওয়ানে, আমরা ওয়ান প্রেস করলাম। হ্যাঁ, এখন লোডটা অফ আছে, দেখুন টেস্টার জ্বলছে না। এখন আমরা ওয়ানে প্রেস করি, ওয়ানে প্রেস এখন হয়েছে। এখন আমরা দেখি এটি কিভাবে অ্যান্ড্রয়েডের মাধ্যমে কাজ করে, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে এটা কিভাবে অপারেট করা যায়। এখন আমরা দেখব এটা কিভাবে অ্যান্ড্রয়েডের দিয়ে কন্ট্রোল করা যায়। তো আমাদের এই অ্যান্ড্রয়েড দিয়ে কন্ট্রোল করতে গেলে আমাদের LazyBone এই অ্যাপটা লাগবে। এই অ্যাপটা আমার নিজের তৈরি করা, এটা বাইরে পাবেন না। আচ্ছা, এটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। আচ্ছা, এখন আমরা প্রথমে ব্লুটুথ কানেক্ট করব। আমরা এখান থেকে সেটিং থেকে ব্লুটুথ অপশানে যাব, গিয়ে দেখবেন যে এটা হয়তো অফ থাকবে। এটা অন করলে, ব্লুটুথটাকে অন করলে আমরা এখানে লিস্টে না থাকলে আমরা এখানে স্ক্যান বাটনে ক্লিক করতে হবে। স্ক্যান বাটনে ক্লিক করলে এই যে HC05 এইটা হচ্ছে এই যে ব্লুটুথ মডিউল, এটা সিরিয়াল নাম্বার এখানে ক্লিক। এখন চলে আসছে, আমরা এখানে এটার যে একটা পিন কোড আছে সেটা দেবো। এখন যেটা ডিফল্ট সেট করা আছে সেটা হচ্ছে 1 2 3 4, এই পিনটা সেট করা আছে। তো এরপরে ওকে বাটন, আমার এটা পেয়ার হয়ে গেছে। আচ্ছা, এটা আমার পেয়ার হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, LazyBone এটা অন করতে হবে। ঠিক আছে, এখানে যাওয়ার পরে এটা হচ্ছে এটা কানেক্ট বাটন, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা যেটা পেয়ার করেছি সেটা এখানে দেখাবে। তো এটা আমরা পেয়ার করলাম একটু আগে, এটা আমার ডিভাইস। ঠিক আছে, অর্থাৎ এটা কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পরে আমার যেটা অন আছে এখানে সেটা আপডেট হবে। এখন দেখুন এই বাটনটা জ্বলানোর সাইনটা দেখা যাচ্ছে, তার মানে আমার লাইট 1টা জ্বলছে। ঠিক আছে, অর্থাৎ এটা আমাদের লাইট 1, এটা লাইট 2, আর এটা হচ্ছে ফ্যানের জন্য। তো আমরা দেখি এটা অন আছে কিনা। এই যে দেখুন এটা অন আছে, ফ্যান 2 অফ আছে, আর এই যে আমার ফ্যান ঘুরছে না। ঠিক আছে, তাহলে এখন আমি এটা অফ করে দিই। দেখুন এটা অফ হয়ে গেছে, এখানেও এটা জ্বলছে না। ঠিক আছে, আর এখানেও কিন্তু সাইনটা নেই। তো এখন আমরা সেকেন্ডটা দেখি, এটা আমরা অন করলাম, এই যে দেখুন সেকেন্ডটা সিগন্যাল আসছে, এটাতে সিগন্যাল নেই। ঠিক আছে, তো এখন আমরা দেখি ফ্যানটাকে অন করি, দেখুন আর এখানে আমাদের যে স্লাইডার আছে, স্লাইডার থেকে কন্ট্রোল করতে হবে। ঠিক আছে, বুঝতে পারছেন স্লাইডার কমাই দিচ্ছি, ফ্যানের স্পিডও কমে যাচ্ছে। ঠিক আছে, এই যে ফ্যানের স্পিড কমে যাচ্ছে। আমার ফোনের একটু টাচের প্রবলেম আছে, এখন বন্ধ। দেখুন ফ্যানের স্পিড এখন আস্তে আস্তে বাড়বে, ফ্যানের স্পিড বাড়ছে। ফ্যান বন্ধ। ঠিক আছে, এখন দেখুন আমি ফ্যান অন করলাম, স্পিড আমি রাখলাম হচ্ছে 38-এ। ঠিক আছে, আমি এটা ডিসকানেক্ট করলাম, এখন দেখেন আমার এখানেও সব কিছুই কিন্তু অফ দেখাচ্ছে, কিন্তু কানেক্ট করার সঙ্গে সঙ্গে আমার সব আপডেট হবে। খেয়াল করুন,
কানেক্ট করার সময় আমার এই যে লাইট 2 এবং ফ্যানটা অন ছিল, সেটা দেখুন লাইট 2টা অন আছে। ঠিক আছে, আচ্ছা এখন আমি ফ্যানটাকে অফ করি, ফ্যানটাকে অফ করলাম, এখন আবার ডিসকানেক্ট করলাম, আচ্ছা আবার কানেক্ট করলাম, দেখুন আমার ফ্যানটা অফই দেখাচ্ছে। আচ্ছা আমি এখান থেকে আমি এটা অফ করে দিলাম, কিন্তু রিমোট থেকে এটা আমি অন করে দিলাম, রিমোট থেকে আমি ফ্যানটা অন করে দিলাম। আচ্ছা এখন আমি আবার এটা অন করি, দেখুন ফ্যানটা এখন অন দেখাবে, এই যে দেখুন ফ্যান অন দেখাচ্ছে, আপডেটিং হচ্ছে, অর্থাৎ আমার কোনটা অন আছে কোনটা অফ আছে সেইটার জন্য প্রথমে কানেক্ট করার সঙ্গে সঙ্গে এটা আপডেট হয়। ঠিক আছে, তো এই হলো আমার এই ডিভাইস। এখন এইটা আমি আমার সুইচ বোর্ডের সঙ্গে সেট করব। আমার সুইচ বোর্ডের সঙ্গে সেট করে নিই, তারপরে আবার ফিরে আসছি। ডিভাইসটা এখন আমার সুইচ বোর্ডটা খুলবো, সুইচ বোর্ডে খুলে ডিভাইসটা লাগাবো। ডিভাইসটা সেট করার পূর্বে সম্পূর্ণ ডিভাইসটাকে আমি টেপ দিয়ে মুড়ে নিচ্ছি, কারণ এটা উন্মুক্ত অবস্থায় আছে, আর আমার সুইচ বক্স তো যেটা আছে সেটা খুবই ছোট, তো তার ভিতরে এটা ধরাইতে গেলে এই যে ওপেন কন্ট্যাক্টগুলো আছে এইগুলোর সঙ্গে আমার কানেক্টেড হয়, শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা আছে, যে কারণে পুড়ে যাওয়ার বা ফল্ট হওয়ার সম্ভাবনা আছে। তো আমি এটাকে পুরোটা টেপ দিয়ে আগে পেঁচে নেব। ঠিক আছে, টেপ দিয়ে পেঁচে নিয়ে তারপর কাজ করব। টেপ দিয়ে পুরো সার্কিটটাকে আমরা ভালোভাবে পেঁচে নেব। এটা এসি লাইন, এটা লোড 1, লোড 2, দেখুন আমার পেঁচানো হয়ে গেছে, সুন্দর করে টেপ দিয়ে পেঁচিয়েছি। এখন আর শর্ট সার্কিট হওয়ার কোনো অপশন নাই। আপনারা তো দেখতে পাচ্ছেন এই যে ভিতরে যে সাদা যেটা দেখাচ্ছে, এটা আমি ওই যে যেটা টেপ পেঁচিয়েছি ডিভাইসটা ভিতরে আমি ঢুকিয়ে ফেলেছি। এখন সুইচ বক্সটা পুরোটা সেট করে আমি কানেকশন দেব। কানেকশনগুলো দেওয়ার পরে কি অবস্থা সেট আপ করে ফেলেছি, যদিও আগে একবার দেখিয়েছি। এই যে এটা হচ্ছে এটা আমার ডিভাইসটা, এটা টেপতে মোড়ানো আছে, এই যে এখানে সিগন্যাল লাইট জ্বলছে এটা দেখতে পাচ্ছি, আর এখানে হচ্ছে আমার পাওয়ার অ্যাডাপ্টারটা আছে সেটাও লাইট জ্বলছে। ঠিক আছে, এখন আমি এটা দেখি এটা কাজ করছে কিনা। আমার এখানে একটা লাইট আছে, আর এখানে একটা লাইট আছে, আর এই হলো ফ্যান। আমার এই লাইটটা জ্বালানো আছে। ঠিক আছে, এইটা আমার 1 নম্বর লাইট, আমি প্রেস করছি, দেখুন লাইট অফ হয়ে যাবে। এই লাইট অফ হয়ে গেল, লাইট 1 অন, লাইট 1 অফ হয়ে গেল, লাইট 1 অন। আচ্ছা এখন লাইট 1 অন অফ, আমার লাইট 2 এটা অন, দেখুন। আচ্ছা এখন আমরা দেখি এটা অ্যাপ দিয়ে কন্ট্রোল হয় কিনা। এই যে আমরা অ্যাপটা অন করলাম, এখন আমরা অ্যাপটাকে কানেক্ট করব। কানেক্ট বাটন ক্লিক দিয়ে আমাদের ডিভাইস এইটা সিলেক্ট করলাম। এটা একটু টাইম নেবে ডিভাইসটা কানেক্ট হওয়ার জন্য। ডিভাইস কানেক্ট হয়েছে, এই যে আপডেটিং হচ্ছে, আপডেট ফিনিশড। আমার লাইট যেটা 1 নম্বর লাইট, এটা হচ্ছে এই লাইটটা, এটা অন দেখাচ্ছে, আর এটা হচ্ছে এই লাইটটা, এটা অফ দেখাচ্ছে, আর ফ্যান এখনও অফ আছে। ঠিক, আমরা এখন ফ্যানটা আমরা এখন লাইটটা অন করি, দেখুন লাইট অন হয়ে গেল। এই যে অফ করলাম, এই লাইটটা অফ হয়ে গেল। দেখুন এই লাইটটা আমি এটা অফ করলাম, অফ হয়ে গেল, অন করলাম, অন হয়ে গেল। ঠিক আছে, এই যে
বুঝতেই পারছেন। এখন আমরা ফ্যান অন করলাম, ফ্যানটা অন হয়েছে। ঠিক আছে, এই যে ফ্যান অফ সাউন্ড শুনে আমরা বুঝতে পারছেন। ঠিক আছে, ফ্যান ঘুরছে, ফ্যানটা থেমে নিক, তারপরে আমরা আবার দেখতে চাই। দেখুন ফ্যানের স্পিড কমে গিয়েছে। আমরা ফ্যানটা অন করি, দেখুন অফ দেখাচ্ছে, আমরা অন করলাম, অন হয়ে গেছে। আর এখন আমার স্লাইডারে যে ভ্যালুটা দেখাচ্ছে সেটা হচ্ছে 24। আমরা ফ্যানও ধীরে ঘুরছে, আমরা এটাকে বাড়াই দিই, আমরা এটা 48 করে দিলাম। আপনারা শব্দ শুনে বুঝতে পারছেন এবং ফ্যানের স্পিডও বেড়ে গেছে। আরও বাড়াই দিলাম, আপনারা বুঝতে পারছেন আরও স্পিড বেড়ে গেছে। আমরা আরও বাড়াই দিলাম, এখন দেখি একটু কমাই দিই, কমাই দিলাম। শব্দ শুনে বুঝতে পারছেন ফ্যান এবং আস্তে আস্তে কমে যাবে। আরও কমাই দিলাম, আস্তে আস্তে স্পিড আরও কমে যাচ্ছে, বুঝতে পারছেন। এখন আমরা আর একটু বাড়াই দিই, এখন দেখেন স্পিড বাড়বে। এই হলো আমার ডিভাইস। আমি এটা ডিসকানেক্ট করলাম। আমার ফ্যানের এই লাইটটা অফ, এটা অন, এটা অফ। এখন আমি যদি ডিভাইসটাকে অন করি এবং কানেক্ট করি, তাহলে আমরা দেখতে পাবো যে এইটা এবং এইটা অন আছে আর এইটা অফ আছে। ঠিক আছে।